হ্যালো এভরিওয়ান, আজকে আমার মিশো থেকে একটা জিনিস এসেছে। তো কি জিনিস এসেছে সেটা কিন্তু তোমাদের আমি একটু পরে দেখাবো, কারণ এই জিনিসটা দিয়ে আমি একটা আনবক্সিং ভিডিও করব। সেই জন্য আমি কি এসেছে সেটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। তো চলো, ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। মিশো থেকে একটা জিনিস এসেছে, তো সেটাকে আজকে আনবক্সিং করা হবে। তো চলো দেখো কি রয়েছে এটার ভিতরে, আর সবাই একটু গেস করো যে এটার মধ্যে কি থাকতে পারে। তো দেখি কারটা ঠিক হয়, আর সবাই গেস করে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কি রয়েছে এটার ভেতরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস চলো এখন আমরা ভিডিওটা স্টার্ট করে দিই। তো ফার্স্টে আমি প্যাকেজিংটা খুলছি, আর প্যাকেজিংটা খুব সুন্দর করে করা রয়েছে। আর দেখতেই পাচ্ছ বাক্সটা এত বড়, কি যে রয়েছে আমি তো অবশ্যই জানি। তো তোমরা দেখে অবশ্যই কিন্তু বলবে কি রয়েছে, গেস করবে। তোমরা তো আর জানো না কি রয়েছে। তো ফার্স্টে আমি এটাকে খুলে নিই। তো চলো দেখতে থাকো। তো গাইস এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই প্যাকেটের ভিতরে কি রয়েছে। তো কারণ মিশো থেকে নেওয়া এই জিনিসটা সবার ঘরেই রয়েছে মোটামুটি জানি। তো যে সবাই নিতে পারো, এই জিনিসটা খুবই সুন্দর। তো চলো, দেখেই বুঝতে পারছো যে কি, এটা হলো একটা ড্রয়ার। তো ড্রয়ারটাকে আমি এখন সেট করব। তো চলো তোমরা দেখো আমি কিভাবে এখন ড্রয়ারটাকে সেট করি। তো বন্ধুরা দেখো, আমার ড্রয়ারটা পুরোটা সেট করা হয়ে গেছে। আর ড্রয়ারটা দেখো কতটা সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আমার ঘরে যে ড্রয়ারটা রয়েছে ওটাতে 4টে ড্রয়ার ছিল, আর এখানে রয়েছে 5টা। তো ড্রয়ারটা খুব সুন্দর, যেহেতু আমি এটা মিশো থেকে নিয়েছি। তোমাদের অবশ্যই আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, তোমরা চাইলে নিতে পারো। এটা খুব একটা দরকারি জিনিস, অনেক কাজে লাগে। যেমন বাচ্চাদের জামা কাপড় রাখা যায়, বই খাতাও রাখা যায়, এমনকি ওষুধপত্র থেকে শুরু করে মেকআপের জিনিস সমস্ত কিছু রাখা যায়। তো এটা আমার ফার্স্ট আনবক্সিং ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।